বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশের বাজারে এন্ট্রি লেভেলের বাজেট স্মার্টফোনের চাহিদা অনেক বেশি। আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে কথা বলবো টেকনো স্পার্ক 7P নিয়ে, যেটি হলো এই মুহূর্তে বাংলাদেশের বাজারে এন্ট্রি লেভেলের একটি বাজেট স্মার্টফোন বলা যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আলোচনা করব টেকনো স্পার্ক 7P নিয়ে, কী থাকছে, কী স্পেসিফিকেশন এবং কী নিউ এক্সপেরিয়েন্স শেয়ার করছে টেকনো স্পার্ক 7P। প্রথমেই কথা বলবো এর বডি স্ট্রাকচার, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এর পরবর্তীতে কথা বলবো এর অন্যান্য স্পেসিফিকেশন এবং অন্যান্য ফিচারগুলো নিয়ে। বডি এবং ডিজাইনের কথা বলতে গেলে টেকনো বেশ কিছু পরিবর্তন এনেছে এবং বেশ স্টাইলিশ লুক রেখেছে এই টেকনো স্পার্ক 7P নামের এই নতুন G70 প্রসেসরের এই হ্যান্ডসেটটিতে। বডি এবং ভেরিয়েন্টের কথা বলতে গেলে প্রথমে বলতে হবে এর কালার ভেরিয়েন্টের কথা। টেকনো স্পার্ক 7P পাবেন আপনারা তিনটি কালার ভেরিয়েন্টে, একটি হচ্ছে গ্রিন, আরেকটি হচ্ছে অ্যাশ এবং ব্ল্যাক, আরেকটি পেতে পারেন গ্রিন এবং ব্লু, তবে সেটির এখনও লঞ্চ দেওয়া হয়নি। এর কি স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করতে গেলে এর পিছনের দিকে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, 5000 মিলি অ্যাম্পিয়ারের মেসিভ ব্যাটারি এবং সাথে থাকছে G70 গেমিং প্রসেসর, অ্যান্ড্রয়েড OS 11 এবং iOS 7.5 সহ আরও বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্স সমৃদ্ধ ফিচার্স। এবারে আলোচনা করা যাক এর বডি, ডাইমেনশন এবং অ্যাসপেক্ট রেশিও নিয়ে। বডির কথা বলতে গেলে বেশ পাতলা একটি হ্যান্ডসেট, যার ওজনও খুব লাইট, প্রায় 200 গ্রামের আশেপাশে, এবং ইউজ করেও বেশ প্রিমিয়াম একটা ফিল হবে। এবারে আলোচনা করা যাক এর ডিসপ্লে সেকশন নিয়ে। ডিসপ্লে হিসেবে থাকছে 90 হার্টসের রিফ্রেশ রেট সমৃদ্ধ 6.8 ইঞ্চির HD প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যার রেজুলেশন হিসেবে থাকছে 720 পিক্সেল × 1640 পিক্সেল। আর এর PPI ডেন্সিটি হিসেবে থাকছে 263 PPI ডেন্সিটি, যেটি এর জন্য পারফেক্ট, যার দরুন এর ডিসপ্লে টু কালার রেশিও হবে বেশ প্রিমিয়াম। এবারে আপনাদের স্ক্রিন টু বডি রেশিও বলতে গেলে এর স্ক্রিন টু বডি রেশিও হিসেবে থাকছে প্রায় 82% স্ক্রিন টু বডি রেশিও। এবারে আলোচনা করা যাক এর প্ল্যাটফর্ম নিয়ে। প্ল্যাটফর্ম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড OS 11 এবং iOS 7.5। আর CPU সেকশনে থাকছে প্রসেসর হিসেবে হেলিও G70 12nm এর অক্টা-কোর গেমিং প্রসেসর, আর GPU হিসেবে থাকছে মালি G52 MC2। আর আপনারা সকলে জানেন হেলিও G70 গেমিংয়ের জন্য বেশ ভালো একটি প্রসেসর, যার দরুন মিডিয়াটেক হেলিও G70 প্রসেসর দিয়ে আপনারা গেমিং করতে পারবেন বেশ ভালোভাবে। যারা পাবজি, ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটি সহ ভারী গেম পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো একটি হ্যান্ডসেট হতে পারে টেকনো স্পার্ক 7P। এবারে আলোচনা করা যাক গেমিং নিয়ে। গেমিংয়ের ক্ষেত্রে ফ্রি ফায়ার বেশ ভালোভাবেই রান করছিল এই প্রসেসরের হ্যান্ডসেটটিতে, তবে পাবজি আপনারা নর্মালে বেশ ভালোভাবে খেলতে পারবেন, তবে হাই গ্রাফিক্সে আপনারা মোটেই খেলতে পারবেন না, বেশ ল্যাগ পাবেন বলা যায়। তবে পাবজি আপনারা নর্মাল গ্রাফিক্সে বেশ ভালোভাবেই রান করতে পারবেন, তবে হাই গ্রাফিক্স বা আলট্রা ফ্রেম রেটে আপনারা কোনোভাবেই খেলতে পারবেন না, কারণ বেশ ফ্রেম ড্রপ এবং বেশ ল্যাগ দেখা গিয়েছিল পাবজির হাই গ্রাফিক্সের ক্ষেত্রে। এছাড়া Asphalt 9 এর ক্ষেত্রেও মাঝে মাঝে ফ্রেম ড্রপ হচ্ছিল, মাঝে মাঝে ল্যাগ দেখা গিয়েছিল। তবে যারা সোশ্যাল মিডিয়া ইউজার এবং মাল্টিটাস্কিং পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট হ্যান্ডসেট এটি। এবারে আলোচনা করা যাক মেমোরি সেকশন বা ভেরিয়েন্ট নিয়ে। আপনারা মেমোরি কার্ড হিসেবে এক্সট্রা স্লট কার্ড থাকবে, অর্থাৎ ট্রিপল সিম কার্ড স্লট, তবে ইন্টারনাল মেমোরি হিসেবে আপনারা দুটি ভেরিয়েন্ট পাবেন, একটি হচ্ছে 464 ভেরিয়েন্ট এবং 128 জিবির ভেরিয়েন্ট, যার র্যাম হিসেবে থাকছে 4GB DDR4 XL সিরিজের র্যাম, আর সাথে থাকছে eMMC 5.1 এর 64GB রম অথবা 128GB রম ভেরিয়েন্টের স্টোরেজ, যার ডাটা রিডিং এবং রাইটিং স্পিড এর কথা বিবেচনা করতে গেলে যা প্রায় UFS 3.1 এর চেয়েও অনেক কম, তবে 2.7 বা 2.8 এর কাছাকাছি। এবারে আলোচনা করা যাক এর ক্যামেরা সেকশন নিয়ে। ক্যামেরা হিসেবে থাকছে 16 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং সাথে থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, অর্থাৎ সাথে আরও একটি ফিচার্স হিসেবে পাবেন এক্সট্রা ফিচার্স আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং ডেপথ সেন্সর। তবে 16 মেগাপিক্সেল ক্যামেরা সেকশনেও বেশ ভালো ফটোগ্রাফি শো করছিল টেকনো স্পার্ক 7P, আর ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। ভিডিওর কথা বলতে গেলে দুই দিকেই 30 FPS-এ 1080 পিক্সেল ভিডিও শ্যুট করতে পারবেন রেয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা উভয়েই। রাফ পিকচার হিসেবে ভিডিওতে কয়েকটি পিকচার দেওয়া হয়ে গেছে, আপনারা সেই পিকচারগুলো দেখলেই বুঝতে পারবেন এর ক্যামেরা কোয়ালিটি এবং সেটআপ স্টাইল সম্পর্কে। এছাড়াও এক্সট্রা ফিচার্স হিসেবে থাকছে ওয়াইফাই, ওলান GPS, ব্লুটুথ 5.0 এবং মাইক্রো USB 2.0 অন দ্য গো।
আর সিকিউরিটি হিসেবে থাকছে রেয়ার মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং 3D ফেস স্ক্যানিং সিস্টেম। আর ফিঙ্গারপ্রিন্টের স্পিডের কথা বলতে গেলে বেশ 1 সেকেন্ডের 10 ভাগের 1 ভাগ সময়ে অর্থাৎ 0.1 সেকেন্ডে আপনাকে রেজাল্ট শো করছিল। বেশ দ্রুতই ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে। তবে ফিঙ্গারপ্রিন্টটি আমার কাছে বেশ উপরের দিকে মনে হয়েছে, আর একটু নিচের দিকে হলেই বেটার হতো। এবারে আলোচনা করা যাক এর ব্যাটারি সেকশন নিয়ে। টেকনোর পূর্ববর্তী হ্যান্ডসেট নিয়ে বলতে গেলে এর ব্যাটারি অপটিমাইজেশন সিস্টেম বেশ ভালো, যার দরুন এর চার্জ থাকে অনেক বেটার। আর এই টেকনো স্পার্ক 7P-তে ইউজ করেছে তারা 5000 মিলিঅ্যাম্পিয়ারের মেসিভ ব্যাটারি। এই 5000 মিলিঅ্যাম্পিয়ারের মেসিভ ব্যাটারি আপনাকে 2 দিন পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম। আপনি যদি হেভি ইউজার বা নর্মাল ইউজার হন, অর্থাৎ আপনি যেরকম ইউজারই হন না কেন, আপনি অ্যাটলিস্ট 1.5 দিন ব্যাকআপ পাবেন, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলা যায়। এবারে আলোচনা করা যাক কালার এবং ভেরিয়েন্ট নিয়ে। কালার এবং ভেরিয়েন্ট হিসেবে আপনারা 4টি কালার ভেরিয়েন্ট পাবেন, ব্লু, গ্রিন এবং মেজিটো সান। মেজিটো মানে হলো 2টি কালারের মিক্সার, অর্থাৎ ব্লু এবং গ্রিনের মাঝে সামার গ্রেডিয়েন্টের মিক্সার থাকবে এই মেজিটো কালারের মধ্যে। এছাড়াও আলফা ব্লু, স্প্রুস গ্রিন এবং ম্যাগনেটিক ব্ল্যাক পাবেন, কারণ তারা বডি হিসেবে ইউজ করেছে প্লাস্টিক বডি এবং বেশ শক্তপোক্ত এটি। এবারে আলোচনা করা যাক এর প্রাইসিং নিয়ে। বাংলাদেশের বাজারে 464 ভেরিয়েন্টের প্রাইসিং হতে পারে 12,000 টাকার আশেপাশে এবং 128 ভেরিয়েন্টের প্রাইসিং হতে পারে 13,500 বা 14,000 টাকার আশেপাশে। ভিউয়ার্স, ভিডিওটি আর লং করছি না। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলের সদস্য হয়ে যেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই।